হ্যালো বন্ধুরা, হ্যাপি উইথ মিষ্টিতে আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা রিকোয়েস্টেড ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। অনেকদিন ধরেই অনেকেই আমাকে এই ভিডিওটা করার জন্য রিকোয়েস্ট করছিল, সেটা হলো নোজ ব্লোয়িং ভিডিও। তো আমি ফার্স্ট পার্টটা করেছি, এটা হলো সেকেন্ড পার্ট। তো পুরো ভিডিওটা প্লিজ দেখবে, কেউ স্কিপ করবে না। তো সবাই তাহলে চলো ভিডিওটা দেখো। বাবা কি কষ্ট, ভীষণ কষ্ট হয় চ্যালেঞ্জ করতে, কিন্তু এত রিকোয়েস্ট করে এই চ্যালেঞ্জ করার জন্য। কি বলবো, আমি 2 মাস ধরে রিকোয়েস্ট পাচ্ছি এই ভিডিওটা করার জন্য। আমার এগুলো হাঁচি দিয়েছি, এখন হাঁচি পাচ্ছে না, আমার পাচ্ছে না হাঁচি। তো বন্ধুরা, দেখতেই পেলে নোজ ব্লোয়িং এর সেকেন্ড পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যারা যারা আমাকে রিকোয়েস্ট করেছিলে, তো তারা প্লিজ ভিডিওটা দেখো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যারা যারা নতুন ভিউয়ার্স, অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, টাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবে। তো আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, আর তোমরা সবসময় খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে বাই, টাটা।